সকলকে বন্ধুরা বলারাম টাইস ইনফো চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে একটি মিক্সচার মেশিন, এই মিক্সচার মেশিনটি কিন্তু চলছে না, কিন্তু মিক্সচার মেশিনটি ফ্রি আছে তাও কিন্তু চলছে না। তো কী প্রবলেম হয়েছে সেটি আজকে ঠিক করব। তো আমি লাইন দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন রেগুলেটর নব ঘোরাচ্ছি কিন্তু কোনো রেসপন্স নেই। তো চলুন ঝটপট করে নিচের কভারটা খুলে নিই, তাছাড়া তো বোঝা যাবে না কী হয়েছে সাধারণত। তো যাই হোক আমি নাটগুলো খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো খোলা হয়ে গেল। এবার কিন্তু আমি সবার প্রথমে কি টেস্ট করব, যেটি ওভারলোড সুইচ আছে সেই ওভারলোড সুইচটিকে আমি খুলে নিয়ে ডাইরেক্ট করে মেশিনটিকে চালিয়ে দেখব। যদি চলে যায় তো ঠিকই আছে, নাহলে আমাকে আবার চেক করতে হবে কিসের প্রবলেম। তো চলুন আমি ডাইরেক্ট করে নিচ্ছি। তো এবার ডাইরেক্ট করা হয়ে গেছে, আমি এবারে লাইনটি দিয়ে দেখব মেশিনটি চলে কি না চলে। তো দেখতে পাচ্ছেন মেশিনটি কিন্তু চলছে। তো এর প্রবলেম হচ্ছে ওভারলোড সুইচটি নষ্ট হয়ে গেছে। তো যাই হোক ওভারলোড সুইচ আমি নতুন একটি লাগিয়ে দেবো। তো খুলে নিই তার আগে, পুরোনো যেটি লাগানো আছে এটি নষ্ট হয়ে গেছে। তো এটি নাম্বার আছে আপনার 2.7 এম্পিয়ারের। তো আমি 2.7 এম্পিয়ারের লাগিয়ে দেবো। তো বন্ধুরা আমি লাগিয়ে দিলাম ওভারলোড সুইচ। তো একবার ভালো করে টাইট করে নিই, টাইট না করলে কিন্তু খুলে যেতে পারে। তো যাই হোক আমার টাইট করা হয়ে গেছে। এবার আমি লাইনটি কানেকশন করে দিচ্ছি ওভারলোড সুইচের সাথে। তারপর আমি মেশিনটিকে এবার চালিয়ে দেখিয়ে দেবো চলছে কি না চলছে। তো যাই দেখুন মেশিনটি কিন্তু চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঘুরছে। তো এইটি প্রবলেম ওই একটিই ছিল, ওভারলোড সুইচটি নষ্ট হয়ে গেছিলো বলে মেশিনটি চালু থাকেনি। তো যাই হোক হয়ে গেলে এবার আমি 4টি নাট কিন্তু লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। তো আমার টাইট করা হয়ে গেছে, ফিরে আবার চালিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে পাচ্ছেন। তো মেশিনটি ওকে হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।